ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা মনে রাখবেন, বাবার যত সন্তানই থাক না কেন, দেখবেন সব থেকে যে ছোট হয়, ছোট ছেলে কিন্তু আদর সব থেকে বেশি পায়। আমি আমাকে দিয়েই বলি, আমি যেমন আমার বাবা মায়ের ছোট ছেলে, এখানে আমার বাবা মা দুজনেই আছে, কিন্তু এখানে আমার দাদাও আছে। তো আমার দাদা সামনে আছে বলে আমি বলছি না, আমার বাবা মা আমার দাদাকে না যতটা ভালোবাসে তার দ্বিগুণ কিন্তু আমাকে ভালোবাসে, কারণ আমি হলাম ছোট। ছোট যে হয় না, সে কিন্তু সবার থেকে আদর একটু বেশি পায়। আমি সকালবেলা যখন ইউনিভার্সিটি যাই, আজকে আপনাদের আশীর্বাদে আমি বর্তমানে কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে কীর্তনে মাস্টার্স করছি। তো সকালবেলা আমি যখন ইউনিভার্সিটিতে যাই, এখনো আমার মা আমাকে মেখে খাইয়ে দেয়। মা যদি মেখে খাইয়ে না দেয় আমার পেট ভরে না। মা যদি আলু মাখাও দেয় না বাবা, সেটাও যেন অমৃতের সমান। এই হচ্ছে বাবা মায়ের সঙ্গে সন্তানের বাৎসল্য প্রেম। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। তো দেখুন, ছোট ছেলেকে বাবা খুব ভালোবাসে। বাবা দেখছে আমার 3 ছেলে ঘরে এসেছে, কিন্তু আমার ছোট ছেলেটা তো এখনো ঘরে আসেনি। দেখা গেল কি জানো বাবা, সকলের শেষে সেই ছোট ছেলেটা আপন ঘরে ফিরে এলো। আর ছোট ছেলেকে দেখেই বাবা চিৎকার করে বলে উঠল, ছোট খোকা, ও ছোট খোকা, এসেছো? দাও দাও, তোমার লাভের অংশটুকু আমাকে দাও। আমার মনে হয় আমার 3 পুত্র লাভবান, তুমি তাদের থেকেও বেশি লাভবান হয়েছ। দাও, তোমার লাভের অংশটুকু আমাকে দাও। ছোট ছেলের নয়নের জলে মুখ মুখ ভেসে যায়, কিন্তু বাবা দেখছে ছোট ছেলেটা আর 3 ছেলের মতো নয়। ছোট ছেলেটা একেবারে রোগা সোগা, জীর্ণ, শুকিয়ে গেছে, কিছু খায় না, ঘুমায় না। যে বসনগুলো পড়ে আছে না মায়েরা, ওই বসনগুলো ছেঁড়া বসন, ময়লা বসন। তো বাবা বলছে, ছোট খোকা দাও। ছোট ছেলে আস্তে আস্তে বাবার কাছে এসেছে। আহা, বাবার কাছে এসে নয়নের জলে মুখ মুখ ভেসে যাচ্ছে। বাবার কাছে এসে বলছে, বাবা বাবা, লাভ করা তো দূরের কথা, তুমি যে 1000 টাকা আমাকে মূলধন দিয়েছিলে, ওই 1000 টাকা আমি বাজারে লোকসান দিয়ে এসেছি। আমি সবকিছু হারিয়ে ফেলে আমি নিঃস্ব হয়ে তোমার কাছে ফিরে এসেছি। তুমি কি আমাকে পুত্র বলে স্বীকার করতে পারবে? চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সদায়। জীবন মরণ সুখ দুঃখ বক্ষে ধরিব জড়ায়, চরণ। বাবা, আমি তো সবকিছু হারিয়ে ফেলেছি বাবা, আমার কাছে কিচ্ছু নয়। আমি নিঃস্ব হয়ে তোমার কাছে ছুটে এসেছি। তুমি আমাকে তোমার চরণ ছেড়ে দূরে চলে যেতে বলো না। তোমার চরণের একপাশে আমাকে জায়গা দাও, যেন তোমার চরণের দাস হয়ে আমি থাকতে পারি।